এবিসি মেডিকেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা কার্ডিওভাস্কুলার সিস্টেমের মধ্যে কিছু নর্মাল এবং অ্যাবনর্মাল সাউন্ড নিয়ে আলোচনা করব। যে সাউন্ডগুলো হতে পারে আমাদের কার্ডিয়াক, হতে পারে এক্সট্রা কার্ডিয়াক। কার্ডিয়াক মানে যেটা হার্টের মধ্যে সীমাবদ্ধ, এবং এক্সট্রা কার্ডিয়াক মানে হার্টের বাহিরে। হার্টের বাহিরে বলতে আমরা কোন দুইটা জিনিসকে বোঝাই? একটা হচ্ছে ভেনাস সিস্টেমকে বোঝায়, একটা হচ্ছে আর্টেরিয়াল সিস্টেমকে বোঝায়। তাহলে কার্ডিয়াক সাউন্ড এবং হচ্ছে এক্সট্রা কার্ডিয়াক সাউন্ড। এক্সট্রা কার্ডিয়াক সাউন্ডের মধ্যে আর্টেরিয়াল সাউন্ডও হতে পারে এবং ভেনাস সাউন্ডও হতে পারে। আর্টেরিয়াল সাউন্ড যদি আর্টারিগুলো কনস্ট্রিক্ট হয়ে যায় এবং সেখান দিয়ে ব্লাড সার্কুলেশন হওয়ার সময় কোনো সাউন্ড আমরা পাই, তখন সেটাকে বলা হয় ব্রুই। সেটা হতে পারে অ্যানাল ব্রুই, স্লেনিক ব্রুই, এটসেট্রা। ভেনাস সিস্টেমের মধ্যে যদি আমরা সেমভাবে ব্লাড সার্কুলেশনের কারণে কোনো সাউন্ড পাই, সেটাকে বলা হয় ভেনাস হাম। এরপরে আসতেছে আমাদের কার্ডিয়াক সাউন্ড। কার্ডিয়াক সাউন্ড দুই প্রকারের হতে পারে, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে অ্যাবনর্মাল। নর্মালের মধ্যে প্রথমে আসতেছে আমাদের ফার্স্টার সাউন্ড, যেটা তৈরি হয়েছিল আমাদের ক্লোজার অফ দি মাইট্রাল ভালভ অ্যান্ড ট্রাইকাসপিড ভালভের কারণে। তারপরে হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ডটা তৈরি হয়েছিল আমাদের ক্লোজার অফ দি অ্যাওর্টিক ভালভ অ্যান্ড পালমোনারি ভালভ। এরপর আসতেছে আমাদের S3 সাউন্ড। S3 সাউন্ডটা পাওয়া যায় হচ্ছে আমাদের কার্ডিয়াক সাইকেলের মধ্যে থাকা আর র্যাপিড প্যাসিভ ভেন্ট্রিকুলার ফিলিং এর সময়, তখন S3 সাউন্ডটা পাওয়া যায়, এবং এটা 35 ইয়ারের নিচে হলে সেটাকে নর্মাল বিবেচনা করা হয়। এরপরে আসতেছে আমাদের S4 সাউন্ড। আর এই S4 সাউন্ডটা যদি 40 ইয়ার্সের বেশি বয়সী হয় তাহলে সেটা নর্মাল, যদি কম বয়সে এটা পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে অ্যাবনর্মাল। এরপরে আমরা আসি অ্যাবনর্মাল সাউন্ডের মধ্যে। অ্যাবনর্মাল সাউন্ডের মধ্যে আমরা ওপেনিং অফ অ্যাবনর্মাল ভালভের কারণেও পেতে পারি, এবং অ্যাবনর্মাল ব্লাড ফ্লোয়ের কারণেও আমরা অ্যাবনর্মাল সাউন্ড পেতে পারি। এখন যদি কার্ডিয়াক ভালভ যেগুলো আছে, এই দুইটা হচ্ছে আমাদের কার্ডিয়াক সাউন্ড, অর্থাৎ হার্টের মধ্যে সবগুলা। আমরা জানি ভালভ ওপেন হওয়ার সময় কোনো সাউন্ড হয় না, ক্লোজিং এর সময় সাউন্ড হয়। যেরকম ভাবে দরজা খোলার সময় কিন্তু ওই রকম সাউন্ড হয় না, যেরকম সাউন্ডটা আমরা বন্ধ করার সময় পাই। তার মানে বন্ধ করার সময় মূলত শব্দটা পাওয়া যায়। এখন এই ভেন্ট্রিকুলার সিস্টুলের সময় তো আমাদের কোন ভালভটা ওপেন হয়ে যায়? আমাদের অ্যাওর্টিক ভালভ এবং হচ্ছে আমাদের পালমোনারি ভালভটা ওপেন হয়ে যায়। এখন অ্যাওর্টিক পালমোনারি ভালভ ওপেনের সময় তো কোনো শব্দ হয় না। এখন যদি সেখানে অ্যাওর্টিক এবং পালমোনারি ভালভ ওপেনের সময় শব্দ হয়, সাউন্ড পাই, তাহলে সেটাকে আমরা বলি ক্লিকস। আবার সেমভাবে ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের সময় আমাদের ওপেন হয়ে হচ্ছে মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ। এখন মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ এটা ওপেন হওয়ার সময় তো কোনো শব্দ হয় না। যদি ওপেন হওয়ার সময় শব্দ হয়, অর্থাৎ ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের সময় শব্দ হয়, তখন সেটাকে বলা হয় স্ন্যাপস। এবং আরেকটা হচ্ছে অ্যাবনর্মাল ব্লাড ফ্লো ইন দ্য হার্ট। যে অ্যাবনর্মাল ব্লাড ফ্লো হার্টের মধ্যে হওয়ার কারণে শব্দটা আমরা পাই, এবং সেটাকে আমরা বলি মারমার। এই মারমারটা দুইটা কারণে হয়, একটা হচ্ছে অর্গ্যানিক কারণে আর একটা হচ্ছে নন অর্গ্যানিক কারণে। অর্গ্যানিক কারণে হচ্ছে হার্টে যে বিভিন্ন স্ট্রাকচার আছে, যেমন হার্টে যে ভালভ আছে, সেগুলোর মধ্যে কোনো যদি লেশন থাকে, তখন এরকম আমরা সাউন্ড পাই। যেমন আমরা পেতে পারি সিস্টোলিক মারমার, অর্থাৎ সিস্টোলের সময় আমরা সাউন্ড পেতে পারি, আমরা ডায়াস্টোলের সময় সাউন্ড পেতে পারি। আমরা সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুই সময় সাউন্ড পেতে পারি, এবং এগুলো সাধারণত অর্গ্যানিক কারণে হয়ে থাকে, অর্থাৎ ভালভের সমস্যার কারণে সেগুলো নর্মালি হয়ে থাকে। এবং আরেকটা হচ্ছে যে নন অর্গ্যানিক মানে হচ্ছে যে এখানে কোনো অর্গ্যানিক অ্যাবনর্মালিটি নাই, মানে হার্টের কোনো সমস্যা নেই, অন্য কোনো কারণে এখানে শব্দ হচ্ছে, এবং সেটাকে আমরা বলি ফাংশনাল মারমার। তো ফাংশনাল মারমারটা কেন হয় হার্টের মধ্যে? সেটা হয় হচ্ছে হাইপার ডাইনামিক সার্কুলেশনের কারণে। অর্থাৎ হার্টের মধ্যে যদি খুব দ্রুত গতিতে ব্লাডের ফ্লো হয়, তখন একটা শব্দ পাওয়া যায়, যেটাকে বলা হয় আমাদের ফাংশনাল মারমার। তো ফাংশনাল মারমারটা হতে পারে কি কি কারণে? যদি আমাদের সিভিয়ার এনিমিয়া থাকে, তাহলে ব্লাডের ভিসকোসিটি কমে যায়, এবং অক্সিজেন ডিমান্ডকে ফিল আপ করার জন্য আমাদের হার্ট খুব দ্রুত গতিতে পাম্প করতে শুরু করে, এবং সেখানে একটা সাউন্ড আমরা পাই, যেটাকে আমরা বলি যে ফাংশনাল মারমার। আবার যদি থাইরোটক্সিকোসিস হয়, তাহলে থাইরোটক্সিকোসিসের কারণে আমাদের হার্টের কন্ট্রাক্টিলিটি বা হার্টের হার্ট রেট অনেক বেড়ে যায় অ্যাড্রেনার্জিক অ্যাক্টিভিটির কারণে, এবং হার্ট খুব
খুব দ্রুত গতিতে ব্লাডকে পাম্প করা শুরু করে এবং সেখানে আমরা সাউন্ড পাই, যেটাকে আমরা বলতেছি সেই ফাংশনাল মারমার। এবং প্রেগনেন্সির কারণে সেমভাবে হাইপারডাইনামিক সার্কুলেশনের কারণে আমাদের ফাংশনাল মারমারটা পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।